রায়হান ভাই কি করতেছেন? আরে ভাই বলেন না, এটা ফ্রিজটা হঠাৎ করে দেখি বড় হয়ে গেছে, তো মোটা হয়ে গেছে বুঝছেন? তাই নাকি? কেন ভাই? এটার ভিতরে যে কি দেখতে, আচ্ছা দেখি কি ভিতরে। আর ভিতরে এলইডি টিভি দেখছেন? আয় হ্যাঁ, এলইডি টিভি। 30 ইঞ্চি এলইডি টিভি, মানে ফ্রিজের পেটে টিভি। ফ্রিজের পেটে টিভি। দাঁড়ান টিভিটা বের করে নিই। আচ্ছা আচ্ছা, আরে বাবা, এলইডি ওয়ালটন কোম্পানিটি দেখা যাচ্ছে। এলইডি টিভি, হ্যাঁ ফ্রিজের ভিতরে এলইডি টিভি পাওয়া গেছে। দ্যাট মিন্স এই ফ্রিজ নিলে এই টিভি ফ্রি। এই ফ্রিজ যদি যে নিবে সাথে টিভিটা ফ্রি পাবে, যেহেতু ফ্রিজের ভিতর থেকে বের হইছে। কিচ্ছু করার নাই। আচ্ছা এটা দাম কত দেখি তো, এটা দাম দেখেন 20,500 টাকা দাম। 9,900 টাকা, দেখেন প্রায় 10,000 টাকা দাম। আমি 10,000 টাকা ডিসকাউন্ট দিব। আচ্ছা আরো 100 টাকা কমাই দিবেন। ডিসকাউন্ট দিব। আমাদের এখানে আসলে 5,500 টাকা ডিসকাউন্ট পাবেন। 6,700 টাকা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন। হচ্ছে এটা ওয়ালটনের নন ফাস্ট ফ্রিজের ভিতরে সিঙ্গেল ডোরের সবচেয়ে বড়। ডেউ একটা ব্যাপার আছে, কিন্তু হাতে লাগে না। হাতে লাগে না, কিন্তু হাতে কিন্তু বাঁচতেছে না। আপনি ভাবছেন ডেউ হাতে বাঁচতে পারে। রাইট রাইট, আমি এটাই মনে করছি। আবার এটা 5টা পার্ট, এটা তো 5টা পার্ট। মানে একটা স্মার্ট ফ্রিজ আর স্মার্ট ফ্রিজ। এটাতে আপনি যদি মানে বন্ধ না করে আপনি চলে যান বাসায়, এটা এর ফাঁক থাকলে এখানে অ্যালার্ম বাজবে। গরমের দিনে চকলেট টেম্পারেচার এমন ভাবে তৈরি করে চকলেটও গলবে না, আবার খুব অতিরিক্ত মাত্রায় ঠান্ডাও হবে না। মোটামুটি ভালোভাবে ঠান্ডা হবে, যেটা নরমাল রাখতে যেটা। মূলত পানীয়র জন্যই বানানো হয়েছে, নামই তো বেভারেজ কুলার। নামই হচ্ছে বেভারেজ কুলার। এটা 3D8। এটা ডিজাইনটা খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন, এবং ইনভার্টার টেকনোলজি সহ এটা চলে আসছে নতুন মডেলে। আমাদের ইনভার্টারের বিদ্যুৎ খরচ 70% বিদ্যুৎ খরচ কম হবে। 7,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 20% ডিসকাউন্টে 7,000 টাকা। 45,000 টাকা ফ্রিজে 9,200 টাকা ডিসকাউন্ট। এটা কিন্তু একমাত্র রায়হান ইলেকট্রনিক্সে সম্ভব। সারা বাংলাদেশে দাম। শুধুমাত্র রায়হান ইলেকট্রনিক্সে আসলে 7,500 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট পাবেন। ক্রয় করার তারিখ হতে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি একদম নতুন পাবেন। 12 বছরের কম্প্রেসার, স্পেয়ার পার্টস 4 বছর, আফটার সেল সার্ভিস 5 বছর। রায়হান ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা ভাই, শুনলাম আপনার দোকানের ফ্রিজে নাকি 20% ছাড় চলতেছে। জি, মাহে রমজান উপলক্ষে আমি ফ্রিজে বর্তমানে 20% ডিসকাউন্ট দিচ্ছি। আচ্ছা, মোটামুটি আমাদের শোরুম থেকে যে কোনো ফ্রিজে আপনি 20% ডিসকাউন্টে কিনতে পারবেন। মানে অফিশিয়াল দাম থেকে 20% কাটা হবে। দাম থেকে 20% ডিসকাউন্টে দিতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। আর কি ছাড় আছে ভাই? আর একটা হচ্ছে আমরা একটা এক্সক্লুসিভ ডিসকাউন্ট দিয়েছি, সেটা হচ্ছে কিছু মডেল আমাদের কাছে এখন দেখাবো আপনাকে আমি। সেগুলোর সাথে যদি ডিসকাউন্ট কেউ না নেয়, টিভি এলইডি টিভি ফ্রি দিব। মানে ফ্রিজের সাথে টিভি ফ্রি? ফ্রিজ কিনলে টিভি ফ্রি পাচ্ছেন। আচ্ছা যাই হোক ভাই, আমি এই অফারটা আপনাদেরকে দেখাবো। ফ্রিজ মানে বাংলাদেশেই প্রথম ফ্রিজের সাথে টিভি ফ্রি, টেলিভিশন ফ্রি পাবেন। তো আপনার দোকানে কিভাবে আসবে? দোকানটা কোথায় পড়ছে? দোকানটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলটা সবাই চিনে আশা করি। তো মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলে আসলে এখানে ফুটওভার একটা ব্রিজ দেখবেন। ফুটওভার ব্রিজের ঠিক নিচে আমাদের এই দোকানটা রায়হান ইলেকট্রনিক্স নামে। আবুল হোটেলের ঠিক বিপরীতে ফুটওভার ব্রিজের নিচে রায়হান ইলেকট্রনিক্স, ওয়ালটন উপরে লেখা, নিচে লেখা রায়হান ইলেকট্রনিক্স। আচ্ছা, আপনার এখানে যে ফ্রিজগুলো আছে সবই কি ওয়ালটনের? আমাদের মোটামুটি সবই ওয়ালটন। আমরা ওয়ালটন ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। ওয়ালটনের প্রতিটা অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যায়। আচ্ছা ভাই, ওয়ালটন ফ্রিজগুলোর সার্ভিস কেমন আসলে? ওয়ালটন ফ্রিজগুলোর সার্ভিস আসলে বলার মতো কিছুই নাই। বাংলাদেশে সবাই জানে ওয়ালটন বাংলাদেশে এখন একটা জায়ান্ট ব্র্যান্ড। মোটামুটি সবাই এটাকে সাথে পরিচিত এবং বিশাল বড় একটা কোম্পানি। প্রচুর লোক এখানে চাকরিও করে, বেকারত্ব দূর হয়েছে। আর ফ্রিজ সম্পর্কে যেটা আপনি বললেন, ফ্রিজ কেমন হবে? ফ্রিজ কাস্টমার রিভিউ অনেক ভালো, এবং 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি দিচ্ছে, 4 বছরের স্পেয়ার পার্টস, আফটার সেল সার্ভিস 5 ইয়ার্স। অল বাংলাদেশ আমার থেকে কিন্তু সারা বাংলাদেশে আপনি ফ্রি সার্ভিস নিতে পারবেন। আচ্ছা ভাই, যারা আপনার ঢাকার মধ্যে কিভাবে ডেলিভারি করবেন আর কি? ঢাকার ভিতরে আমাদের নিজস্ব পিকআপ আছে, নিজস্ব ভ্যান ড্রাইভার আছে, এবং লেবার আছে আমাদের। যদি আপনার 5 তলা 6 তলা উঠানোর প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা লেবার দিব। আর যদি নিচতলা হয় তাহলে পিকআপের মাধ্যমে পৌঁছে দিই, এবং ভ্যানের মাধ্যমে আমরা মাল পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে কি ভাই চার্জ দিতে হবে কাস্টমারকে? সেই ক্ষেত্রে দূরত্ব মেনটেন করে কিছুটা চার্জ দিতে হবে আপনাদেরকে। আচ্ছা, যদি আমাদের কাছাকাছি হয় অনেক সময় আমরা চার্জ নেই না। খুব দূরে হলে 6 তলা 7 তলা হলে সেক্ষেত্রে আমরা কিছুটা চার্জ নিয়ে থাকি।
শুরুতে আমরা কোন প্রোডাক্টটা দেখব? শুরুতে আমরা 850 ফ্রিজ দিয়ে শুরু করব, 1B6 মডেল। কাইন্ডলি আপনারা প্রত্যেকেই মডেল নাম্বারটা মনে রাখবেন। মডেল নাম্বারটা বললে আমরা রেটটা আপনাকে বলতে পারবো। 1B6 মার্কেট প্রাইস হচ্ছে 23,690 টাকা, 4,700 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছে। আপনি 19,000 টাকা ফ্রিজটা কিনতে পারবেন। এটা হচ্ছে 850। এরপরে হচ্ছে 950 মার্কেট প্রাইস হচ্ছে 24,500 টাকা, 4,900 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 19,600 টাকা 950। উপরে কি ডিপ ভাইয়া? উপরে ডিপ, নিচে নরমাল। নিচে নরমালে দুইটা তাক, উপরে ডিপে হচ্ছে একটা তাক, মানে দুইটা তাক, নিচে তিনটা তাক। আর 850 ক্ষেত্রে হচ্ছে নিচে একটা, উপরে একটা, মানে হাফ 50-50 হচ্ছে 8, 9টা আবার একটু বড়। দামে খুব একটা ডিফারেন্স নেই, বাট যার যেটা পছন্দ সে সেটাই কিনে। এগুলো তো কালার হবে নাকি? এগুলোর ভিতরে প্রতিটার ভিতরেই কালার হবে। 850 পরে 9 এর পরে হচ্ছে 1050, 1F3 1050 বলে এটা অনেকে। এটা খুব পপুলার একটা সাইজ। এটার মার্কেট প্রাইস বর্তমানে খুবই বেশি, 27,390 টাকা দাম। বাট আমাদের এখানে আসলে 5,500 টাকা ডিসকাউন্ট পাবেন, 21,900 টাকা কিনতে পারবেন 950 ফ্রিজটা। আচ্ছা, 8, 9, 10, তারপরে চলে যেতে হবে আপনার 11, 12। তো 11, 12 গুলো আমি দেখাই। এটা 11 একটু পরে দেখাচ্ছি, আপাতত 12টা দেখাই। এটা হচ্ছে 12। এটা হচ্ছে 1250, মডেল হচ্ছে 2B3। এটার দাম হচ্ছে 30,590 টাকা, 6,100 টাকা ডিসকাউন্ট দিয়ে 24,500 টাকা কিনতে পারবেন। এটার বিশেষত্ব হচ্ছে এটা ডিপে একটা লাইট থাকে, উপরে 50%, নিচে 50%, 50-50, যথেষ্ট বড় এবং পাশে প্রচুর চওড়া। এটা আপনার দাম ডিসকাউন্ট দিয়ে 24,500 টাকা আমাদের থেকে কিনতে পারবেন। এরপরে সাইজ হচ্ছে আপনার এই 12 পরে হচ্ছে 13 বা 13.5 অনেকে বলে। এটা 2D4 মডেল। 2D4 লিটার হচ্ছে 244 লিটার। আপনার দাম হচ্ছে 33,490 টাকা, মানে রেগুলার প্রাইস। এমআরপি হচ্ছে 33,490 টাকা, 6,700 টাকা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন হচ্ছে 26,800 টাকা। ফ্রিজটা আমি খুলে দেখাচ্ছি। আচ্ছা, এই হচ্ছে, এটা কি ডিপ ভাইয়া? এটা উপরে ডিপ পোর্শনটা। ডিপে আপনি একটা, দুইটা, তিনটা স্টেপ মোটামুটি 60 কেজি মতো মাংস রাখতে পারবেন। আর নিচে তো আরো একটা, দুইটা, তিনটা, চারটা স্টেপ আছে। আর এখানে ডিম রাখার কাছে বেসিক সব ফ্রিজে এগুলাই থাকে, মোটামুটি সব ধরনের ফ্রিজেই এগুলা থাকে। মানে এটা কমন আসলে বিষয়গুলো। হ্যাঁ, এইটার এক সাইজ বড় হচ্ছে এইটা। এটা ওকে বলে 2EO। এটা লিটার হচ্ছে 250 লিটার। এটা ডিপটা একটু বড় থাকবে না? ডিপটা একটু বড়, নরমালটাও একটু বড়, দুই পাশে একটু বড়। আচ্ছা, ডিপও বড়, নরমালও বড়। এটা রেগুলার প্রাইসটা কত ভাই? মডেলটা মনে রাখবেন 2EO। এটার প্রাইস হচ্ছে 33,500 টাকা এটার দামও। আর 6,700 টাকা ডিসকাউন্টে 26,800 টাকা পড়তেছে এটা। ভাই এরপরে কোনটা দেখতেছি আমরা? এরপর দেখাচ্ছি আমি আপনার 15.5 সেফটি। এটা হচ্ছে 15.5 সেফটি। এটা মডেল হচ্ছে 2S2 মডেল। আর এটা 282 লিটার, ইনভার্টার টেকনোলজি সিস্টেম, 34,990 টাকা রেগুলার প্রাইস, 35,000 টাকা দাম। 7,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 20% ডিসকাউন্টে 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা ফ্রিজটা কিনতে পারবেন। আচ্ছা, ফ্রিজটা দেখেন, ফ্রিজটা দেখতে খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে ডিপে এক্সট্রা দুইটা পকেট থাকে এবং পাশে প্রচুর চওড়া। সাথে আবার আইস কেস ফ্রি, আইস ট্রে ফ্রি, সাথে ডিমের খাঁচিগুলো এখানে ফ্রি পাবেন। আর সাথে তো ট্রলি ফ্রি পাচ্ছেনই, সব ফ্রির সাথেই ওয়ালটনের ট্রলি এখন ফ্রি দিচ্ছে। আচ্ছা, এটা আগে দিত না? এখন সবগুলোর সাথে ফ্রি। এটা হচ্ছে নরমালটা নাকি? হ্যাঁ, এগুলো কিন্তু অনেক স্ট্রং। এগুলো অনেক স্ট্রং। এগুলো ভেঙে গেলে ওয়ালটন থেকে ইজিলি আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। আচ্ছা ভাই, এইটা একটু বলে দিবেন যে এটা কত বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে? গ্যারান্টি ওয়ারেন্টি তো প্রথমে বলেছি, গ্যারান্টি ওয়ারেন্টি অফিসিয়াল সবগুলাই একই গ্যারান্টি, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি সবগুলা। আর অফিসিয়াল গ্যারান্টি কার্ডটা এখানে থাকবে। সবকিছু গ্যারান্টি কার্ডটা দেখে কেনার পর থেকে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কিন্তু দেখেন ক্রয় করার তারিখ হতে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড থাকবে, নতুন পাবেন। 12 বছরের কম্প্রেসার, স্পেয়ার পার্টস 4 বছর, আফটার সেল সার্ভিস 5 বছর। এটা কিন্তু একটা অথেন্টিক প্রোডাক্টের অথেন্টিক ওয়ারেন্টি কার্ড। এবং ওয়ালটনের এইটা 1 লাখ টাকা দামের ফ্রিজ হোক আর আমাদের কাছে 20,000 টাকা দামের ফ্রিজ হোক, সবগুলো ওয়ারেন্টি কার্ড কিন্তু সেম, ওয়ারেন্টি সাপোর্ট সেম, এবং অল বাংলাদেশ কাস্টমার কাছে আপনি সার্ভিস পাবেন। এখন আমরা 15.5 পরে 16.5 সেফটি 2N5 2S2 দেখালাম তখন, এখন দেখাবো 2N5। এটার দাম হচ্ছে 34,990 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা দাম আসতেছে এটা। আচ্ছা, এটা ডিপ লাইট, ওটার চেয়ে একটু বড়। হ্যাঁ, অবশ্যই একটু বড় তো হতেই হবে। আর এটা হচ্ছে নরমালটা কিন্তু একটু ফ্যাশনেবল করা হয়েছে। নরমালটা আবার ফ্যাশনেবল, এখানে বড় বোতলগুলো রাখতে পারবেন, 2 লিটার বড় খারাপ বোতলগুলো এখানে একটু উঁচা নিচা করে দিয়েছে, বড় বোতল রাখতে দেখে আরো সৌন্দর্য হবে আর কি। দেখারও সুন্দর। কালার কিন্তু প্রতিটার ভিতরে আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের কালার হবে, প্রতিটা ফ্রিজে আরো বিভিন্ন ধরনের আপনি কালার পাবেন। এটা নিয়ে কোনো সমস্যা হবে না। 15.5 দেখালাম, 16.5 দেখালাম। এরপরে আরেকটা সাইজ হচ্ছে 17 বলে অনেকে। সিফটিতে আছে, সিফটি মাপটা এখন ইন্টারন্যাশনাল মাপের ভিতরে পড়ে না, লিটারে বলতে হবে। যেমন 312 লিটার,
এটা ডিপটা বিশাল ডিপ। এটা অনেকে দোকানপাটের জন্য নেয়, যারা দোকান নিয়ে ব্যবহার করে আইসক্রিম কোক। এখন গরমের দিন কিন্তু দ্রুত ঠান্ডা হয় না, ডিপে রাখতে হয়, যে ডিপটা বড় হলে একটু ভালো। এটার দাম হচ্ছে 37,490 টাকা, সারা বাংলাদেশি দাম। শুধুমাত্র রায়হান ইলেকট্রনিক্সে আসলে 7,500 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট পাবেন এবং 30,000 টাকা আপনি ফ্রিজটা কিনতে পারছেন। আমি ফ্রিজটা খুলে দেখাচ্ছি। আচ্ছা, ডিপটা একটু দেখি আমরা কেমন। ডিপে 3টা পার্ট দেখেন এবং অনেক গভীর। ডিপটা কিন্তু বিশাল বড়, লম্বা। ভিতরে কিন্তু অনেক লম্বা, পাশে অনেক চওড়া। এক হাত পাশে, ভিতরে প্রায় 1 হাতের চেয়ে বেশি আছে। এরপরে 1টা 2টা 3টা পোর্শন উপরে আপনি পাচ্ছেন। নিচে নরমালটা দেখেন, নিচে নরমালটা কোক টোক রাখা নরমালও 1টা 2টা 3টা পাঁচ। আর সবজির ট্রেটা তো আছে, সবজির ট্রেটাও দেখেন যথেষ্ট বড় একটা সবজির ট্রের সাথে থাকে। মানে এই ফ্রিজটা ওভারঅল বাসা বলেন, বিজনেস কাজে বলেন, যে কোনো জায়গায় মানে কমফোর্টেবল ইউজ করা যাবে, কমফোর্টেবল এটা ব্যবহার করা যাবে। এবং এটা খুব পপুলার 3A2 মডেল তো, ওয়ালটনের গত 4-5 বছরের উপর আমি সেল করতেছি, খুব পপুলার, এটা খুব চলে। বিশেষ করে কোরবানিদের সময় তো এটা পাওয়াই যায় না, মার্কেট শর্ট হয়ে যায়, তাই এই সাইজটা এই পরিমাণ বিক্রি হয়। এরপর দেখাবো হচ্ছে 3B0, এটা ওয়ান অফ দ্য পপুলার মডেল আরেকটা ওয়ালটনের। এটা মানে মোটামুটি মানে মিডিয়াম সাইজ ফ্যামিলির জন্য খুব চলে। এটা আমার আগের ভিডিওগুলোতে অনেকে দেখেছেন, তখন আর এইটার ভিতরে এই কালারটা তখন ছিল। অনেকে আবার কনফিডেন্সিয়েশন করতে পারে যে এটা কিনা এটা এরকম করতে পারে, আসলে এরকম কিছু না। এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার। এটা হচ্ছে আগের এই মডেলটা 3B0। এটা লিটার হচ্ছে 320 লিটার, নেট 320, গ্রোস হচ্ছে 341। এটা বর্তমান মার্কেট প্রাইস 36,990 টাকা। আপনারা হয়তো চিন্তা করবেন যে আগে কিন্তু আমি কমে বিক্রি করছি, তখন ডিসকাউন্টও কম ছিল। এখন ডিসকাউন্ট কিন্তু আমাদের 7,400 টাকার ডিসকাউন্ট 29,600, কিন্তু এটা আমি আগে 27,200 টাকা বিক্রি করছি। আমরা আগের ভিডিও যারা দেখবেন, আচ্ছা আচ্ছা, হয়তো বলতে রায়হান ভাই আগে বিক্রি 27,200, এখন কেন 29,200? ভাই কিছুই করার নাই, কোম্পানির রেট বাড়ায় দিয়েছে, তামা মেটাল সবকিছুর দাম বেড়েছে, কোম্পানি আমাদেরকে দাম বাড়িয়েছে। বাট আমি কিন্তু আগেও 20% ডিসকাউন্ট দিয়েছি, এখনো 20% ডিসকাউন্টে কিন্তু দিচ্ছি আপনাকে। না, আপনার ডিসকাউন্টটা কমে না আর কি? না, আমি আগের রেটের থেকে 20% ডিসকাউন্ট দিচ্ছি, এখন বর্তমান রেট থেকে 20% ডিসকাউন্ট দিচ্ছি। এখন ডিপটা দেখেন ভিতরে, ডিপটা কিন্তু অনেক সুন্দর। এটা ডিপটা অনেক সুন্দর, ডিপের ভিতরে প্রচুর জায়গা এবং অনেক বড়। আর এটা হচ্ছে নরমালটা, এটা হচ্ছে নরমালটা। নরমালও কিন্তু এখানে ওইটার মতন বড় খাঁচে রাখা যাবে। ওয়ারেন্টি কার্ড অফিসিয়াল, সারা বাংলাদেশে যেখান থেকে কিনেন, আপনি কোথা থেকে কিনেছেন, মালিবাগ থেকে না আপনি ঢাকার কোনো বাইরে থেকে কিনেন, সেটা ম্যাটার করে না। ফ্রিজে ওয়ারেন্টি কার্ড থাকলেই আপনি কাস্টমার কেয়ারে ফোন দিলে লোক বাসায় সার্ভিস পাবেন। 3B0 পরে হচ্ছে 3D8। এটা ডিজাইনটা খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন এবং ইনভার্টার টেকনোলজি সহ এটা চলে আসছে নতুন মডেলে। আমাদের ইনভার্টারের বিদ্যুৎ খরচ 70% বিদ্যুৎ খরচ কম হবে। তাই? হ্যাঁ, এটা হচ্ছে 3D8, 348 লিটার একটা ফ্রিজ। আর ফ্রিজের প্রত্যেকটা তো কনফিগারটা এই জায়গাতে লেখা থাকে, তাহলে দোকানদার আপনাকে দেখা যায় অনেকে বলবে ছোটটারে বড়, বড়টাকে ছোট, এরকম না। আপনি লিটার দেখে মাল কিনবেন। 348 লিটার আল্টারনেটিভ সেভার সিস্টেম উইথ ইনভার্টার টেকনোলজি। আর ডিজাইনটা একটু দূরের থেকে দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই ভালো লাগে, চমৎকার ডিজাইন। আচ্ছা, এইটা যারা দোকানদার আছে তারা কিন্তু নিয়ে অনেক সুবিধা হবে, যেহেতু আপনার ডিপ বড়, এগুলো কমার্শিয়াল এবং ফ্যামিলি কাজে দুইটাতেই ব্যবহার করতে পারবেন। ডিপটা দেখেন একবার, বিশাল বড় ডিপ। এগুলো তো বড় সাইজের ফ্রিজ, সবগুলো ডিপ নরমাল প্রতিটাই বড় হয়। আর ওয়ারেন্টি কিন্তু একই, এটারও একই ওয়ারেন্টি কার্ডে দেখেন। আবারও একটা ওয়ারেন্টি কার্ড আমি খুলে দেখাই। 12 বছরের কম্প্রেসার, 4 বছর স্পেয়ার, 5 বছর সার্ভিস, অল বাংলাদেশ। এখান থেকে কিনে যেখানে থাকেন অল বাংলাদেশ একই গ্যারান্টি পাচ্ছেন। গ্যারান্টি নেই, কোনো সমস্যা নেই, গ্যারান্টি নেই, কোনো সমস্যা। এরপরে এক্সক্লুসিভ ডিপ, ওয়ালটনের এক্সক্লুসিভ ডিপ, দ্যাট মিন ওয়ালটনের সবচেয়ে বড় ডিপ। মানে ছোট ফ্রিজের ভিতরে কিন্তু সাইজে ডিপ, বিশাল ডিপ। এটা হচ্ছে এটা, আচ্ছা 3D7। এটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, এখন আছে আমার কাছে, বাট রেগুলার আমি এটা দিতে পারি। এটা প্রচুর চাহিদা, বাট এটা কোম্পানিতে প্রোডাকশনটা একটু মনে হয় কম হয়, আমরা পাই কম। প্রচুর চাহিদা এবং ডিপ অনেক বড়। খুলে দেখে দেখ। আচ্ছা, আমরা দেখি জিনিসটা। এই হচ্ছে ডিপ, দেখেন ডিপ ভিতরে কতখানি জায়গা। একটু দূর থেকে দেখেন আপনি বুঝতে পারবেন ডিপে একটা লাইট আছে, কিন্তু একটা লাইটও দিয়ে দিয়েছে। হ্যাঁ, ডিপে একটা লাইট পাচ্ছেন। দেখেন আমি দাঁড়াই, ডিপটা কত বিশাল একটা ফ্রিজ। এটা আপনি মানে অনেকে বাসায় মনে করেন যে আমি একটা ডিপ কিনবো, ফ্রিজ কিনবো, ডিপ কিনবো। ডিপও কেনার প্রয়োজন নাই, এটা দিয়ে ডুয়েল কাজ হয়ে যাবে, ডিপের কাজও হয়ে যাবে, আবার নর্মালের কাজ হয়ে যাবে। নর্মালও অনেক জায়গা, পাশেও বড়, উপরেও বড়, দুই পাশেই ফ্রিজটা অনেক বড়। ওকে, এটা রেগুলার প্রাইসটা কত ভাই? এটা রেগুলার প্রাইসটা হচ্ছে 40,500 টাকা, 40,490 টাকা, মানে 40,500 টাকা। আমরা ডিসকাউন্ট দিচ্ছি আপনাকে 8,100 টাকা। 40,500 টাকা মার্কেট এমআরপি সারা বাংলাদেশে, আমাদের এখানে 8,100 টাকা ডিসকাউন্ট দিয়ে 32,400 টাকা কিনতে পারবেন। এখানে রেট লেখা আছে, সমস্যা নাই। আর কনফিগারটা এখানে লেখা আছে, কিন্তু এটা লাইট সাইজটা হচ্ছে 347 লিটার। বাট এটা কিন্তু হোয়াইট ফ্রিজ, মানে খাটো ফ্রিজ, বাট পাশে অনেক জায়গাটা বেশি, চারদিকে এটা 4 কোণার টাইপের, পাশে অনেক জায়গা। এটার ভিতরে দুইটা মডেল হয়, একটা হচ্ছে 3D7 আর এটা হচ্ছে 3X7। দুইটাই বহুত কাছাকাছি, পাশে চওড়া একই রকম। এটা সাইজটা 307, এটা হচ্ছে 347, একটু ছোট বড়।
বাট এটাও কিন্তু হোয়াইট ফ্রিজ, 4 কোণা টাইপের, পাশে কিন্তু এগুলো চওড়া। এবং ভিতরে অনেক জায়গা, ভিতরে প্রচুর জায়গা প্রতিটাই, মানে 8-10 জন ফ্যামিলির জন্য পারফেক্ট হয়ে যাবে। 380 লিটারের ফ্রিজ আপনার ওয়ালটন সবচেয়ে বড়টা 41,990 টাকা বর্তমানে এমআরপি প্রাইস, রেগুলার প্রাইস। রেগুলার প্রাইস। আপনার ডিসকাউন্ট পাচ্ছেন 8,400 টাকা, 8,400 টাকা ডিসকাউন্ট দিয়ে 33,600 টাকা ফ্রিজটার দাম পড়তেছে। ফ্রিজ একটু খুলে দেখেন। জি অবশ্যই, ফ্রিজটা খুলে দেখাচ্ছি। ওকে, বলার কিছু নেই, ডিপ বড় নর্মাল বড়, এটা হচ্ছে দুই দিকেই বড়, কিন্তু ওয়ালটনের সবচেয়ে বড় কিন্তু এটা, ফ্রস্টের ভিতরে ওয়ালটনের লাস্ট সাইজ এটা, এর চেয়ে কোনো বড় ওয়ালটনের ফ্রিজ আর হয় না, মানে ফ্রস্ট ফ্রিজের মধ্যে আর কি। জি। আচ্ছা, এগুলো আপনার রিটেল প্রাইস তো বললেন, রেগুলার প্রাইস হচ্ছে 41,990, মানে 42,000 টাকা, এটাকে বলে GDEL মডেল। আচ্ছা, আর আপনার 20% বা ছাড় দিয়ে কত আসবে? 20% ছাড়ে 8,400 টাকা ডিসকাউন্ট, ছাড় দিয়ে 33,600 টাকা, 33,600 টাকা আসবে। আর এটার একটা আপগ্রেড ভার্সন আছে, সেটা হচ্ছে এটা ES মডেল বলে, কালারটা কিন্তু মডেল বলে, এবং এটা ইনভার্টার টেকনোলজি। এটা আপাতত আমার কাছে আছে, আবার চেঞ্জ হয়ে যেতে পারে, দেখা যাবে কদিন পর আমার কাছে নাও থাকতে পারে। আর ভিডিওটা তো থেকে যাবে। আপনারা করেন কি, অনেক সময় দেখা যায় যে এই ভিডিওটা স্ক্রিনশট নিয়েছে যে আমাকে এই কালারটাই দিতে হবে, অ্যাকচুয়ালি কালারগুলো মোটেও ধরে রাখা সম্ভব না। কালার এখন এটা আসছে, কয়দিন পর চেঞ্জ আরেকটা আসবে, কালার একের পর এক কালার চেঞ্জ হতেই থাকে, তো কালার যখন যেটা থাকে তখন সেটাই নিতে হবে, কিংবা আমরা দেখাবো, পছন্দ হলে আপনারা নিতে পারেন। এটা 3F5, এটাও 3F5, দুটো একই সাইজ, এটা 380, এটা 380, শুধু একটা ইনভার্টার একটা নন ইনভার্টার সাশ্রয়ী, সামান্য কিছু ডিফারেন্স হবে। এটার দাম হচ্ছে আপনার 43,300 টাকা। এটাতে ডিসকাউন্ট আবার বেশি পাচ্ছেন, আপনি 8,700 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 34,700 টাকা ফ্রিজটার দাম পড়তেছে। 34,700 টাকা আসবে। ওয়ালটন বেভারেজ কুলার না? ওয়ালটন বেভারেজ কুলার ফ্রিজ, এটা আপনার নন ফ্রস্ট একটা ফ্রিজ, এটা কিন্তু বডিতে কিন্তু আইস হয় না। আপনার দোকানপাটে ব্যবহার, অনেকেই এই ফ্রিজটা ব্যবহার করে, দেখতেও খুব সুন্দর লাগে ফ্রিজটা, মানে দেখতে আর কি অনেক, মানে ডিসপ্লে করার জন্য সেই একটা জিনিস, ডিসপ্লে করার জন্য সেই আপনি কোক বা অন্যান্য কোম্পানি দেখা গেছে বাধ্যবাধকতা থাকে, কিন্তু এখানে বাধ্যবাধকতা থাকে। কোম্পানি থেকে ফ্রিজ পেলেন, আপনি কিন্তু বাধ্য হতে কোক ছাড়া অন্য কোনো প্রোডাক্ট আপনি রাখতে পারবেন না, আপনি এটাতে প্রাণের প্রোডাক্ট রাখতে পারবেন না, অন্য প্রোডাক্ট। মানে ওয়ালটনের ফ্রিজটা যদি আপনি কিনেন, আপনার ইচ্ছা মতো, আপনার স্বাধীনতার মতো বিদেশি পণ্য যদি আপনি রাখেন, দেশের বাইরে জুস, বিদেশি জুস বিক্রি করে, চকলেট বিক্রি করে, এগুলো আপনি এটার ভিতরে ইজিলি রাখতে পারবেন। গরমের দিনে চকলেট টেম্পারেচার এমনভাবে তৈরি করে চকলেটও গলবে না, আবার খুব অতিরিক্ত মাত্রায় ঠান্ডাও হবে না, মোটামুটি ভালোভাবে ঠান্ডা হবে, যেটা নর্মাল রাখতে, যেটা মূলত পানীয়র জন্যই বানানো হয়েছে, নামই তো বেভারেজ কুলার, নামই হচ্ছে বেভারেজ কুলার এটা। আচ্ছা, এটা রেগুলার প্রাইসটা কত ভাই? এটা রেগুলার প্রাইস হচ্ছে 45,990 টাকা, এটাতে ডিসকাউন্ট দিচ্ছি আমরা 9,200 টাকা। 9,200? 45,000 টাকা ফ্রিজে 9,200 টাকা ডিসকাউন্ট, এটা কিন্তু একমাত্র রায়হান ইলেকট্রনিক্সের সম্ভব। আচ্ছা, এবং ডিসকাউন্ট দিয়ে 36,800 টাকা নিতে পারতেন। আচ্ছা ভাই, আমার যে ফ্রিজের সাথে টিভি দিবেন, ওই ফ্রিজটা তো এখনো দেখাই? হ্যাঁ অবশ্যই, যেহেতু বলেছি ফ্রিজের সাথে আপনাকে টিভি দিব, সেটা আপনাকে অবশ্যই দেখাবো, একটু অপেক্ষা করুন, কারণ সবসময় আকর্ষণগুলো কিছু একটু পরেই দেখানো হয়। আচ্ছা, ঠিক আছে। এখন আমি নন ফ্রস্ট ফ্রিজ আপনাদেরকে দেখাবো। এতক্ষণ আমরা ডিপ ফ্রস্ট দেখেছি, এখন দেখবেন নন ফ্রস্ট ফ্রিজ। নন ফ্রস্ট ফ্রিজ হচ্ছে এটা একটা পপুলার মডেল, নন ফ্রস্ট 386। আচ্ছা, 386 নন ফ্রস্ট মডেলে 386 লিটার, 386 মানে অনেক বড় একটা ফ্রিজ। 49,990 টাকা এটার দাম, রেগুলার প্রাইস 49,990 টাকা। এটার ডিসকাউন্ট পাচ্ছেন 9,900 টাকা। দেখেন প্রায় 10,000 টাকা, জান আমি 10,000 টাকা ডিসকাউন্ট দিব। আচ্ছা, আরো 100 টাকা কমাই দিবেন? ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিয়ে 39,600 টাকা রাখবো। আচ্ছা, এটা ডিপ ভিতরটা দেখেন, উপরে ডিপ না? উপরে ডিপ, নিচে নরমাল। এটা ইউনিক ভাবে করা হয়েছে জিনিসটা, ইউনিক ভাবে করা হয়েছে। এবং এটা আপনার চিল রুম আছে এখানে, এটা হচ্ছে দই মিষ্টি খাবার দাবার রাখার জন্য। ডিপের চাইতে একটু কম, নরমালের চেয়ে একটু বেশি। কুইন্ট একটু কম, নরমাল চাইতে কুইন্ট একটু বেশি। হ্যাঁ, বুঝতে পারছি। আর পবিত্র রমজান মাসে অনেকেই সবজি, মানে ফল ফ্রুট এগুলা নিয়ে আসেন, দ্রুত ঠান্ডা করতে হয়, সেই ক্ষেত্রে দ্রুত ঠান্ডার জন্য এটা ভিতরে রাখতে পারবেন। তরমুজ দিয়ে ইফতারে 10-15 মিনিট আগে যদি এখানে রাখেন, 10-15 মিনিটেই মোটামুটি ভালো ঠান্ডা, ভালো একটা ঠান্ডা হয়ে যায়, আউটপুট পাবেন। এরপরে নন ফ্রস্টের ফ্রিজ একটা হচ্ছে এটা ওয়ালটনের নন ফ্রস্ট ফ্রিজের ভিতরে সিঙ্গেল ডোরের সবচেয়ে বড়, সিঙ্গেল ডোর আর কি, সিঙ্গেল ডোরের সবচেয়ে বড়। এটা হচ্ছে 5E5। ওকে, মডেল হচ্ছে 5E5 600 R600 গ্যাস। আর প্রাইস হচ্ছে আপনার 58,990 টাকা রেগুলার প্রাইস। ডিসকাউন্ট হচ্ছে 11,800 টাকা। না, একটা ফ্রিজে 11,000 টাকা, 11,800 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, একটা ফ্রিজে 11,800 টাকা, আমরা 16,000 পর্যন্ত ডিসকাউন্ট দিই, এটা অপেক্ষা করেন না, ডিসকাউন্টও পারবে, গিফটও পাচ্ছে। বলছিলাম তো, ফ্রিজের সাথে টিভি ফ্রি দিব, ফ্রিজের সাথে এলইডি টিভি ফ্রি পাবেন আপনি। 58,990 টাকা, 11,800 টাকা ডিসকাউন্ট দিয়ে 47,200 টাকা। এটা একটু খুলে দেখি আমরা ভাইয়া। জি অবশ্যই খুলে দেখাবো। এটা নন ফ্রস্টের ফ্রিজ কিন্তু, হ্যাঁ মনে রাখতে হবে, নন ফ্রস্টের ভিতরে সবচেয়ে বড়। ওকে,
এটা চিল রুম, রাজকীয় একটা ফ্রিজ, রাজুকে এটা চিল রুম। আর ভিতরে তো আসলে আমি বলবো কি অনেক অনেক বড়, অনেক স্পেস, কিন্তু দুইটা প্রচুর স্পেস। আর এই ট্রেগুলো আবার খোলা যায়, এগুলো কিন্তু খুব সুন্দর কমফোর্টেবল নাইস করার জন্য। ফুল আইস ট্রে খোলা যায়, এটা আলাদাভাবে খোলা যায় প্রয়োজনে। এটা প্রোডাক্ট খুলে ফুললি আপনি ব্যবহার করতে পারবেন। আমাদের এটাতে এইভাবে ব্যবহার করতে হবে এমন কোনো কথা নাই, কম্পিউটার সিস্টেম করেছে যেন আপনার প্রোডাক্ট খুলে করতে পারেন। আচ্ছা, এরপরে ফ্রিজটা হচ্ছে 5A2, এটা হচ্ছে আপনার 512 লিটারের, একটু ভিন্ন ধরনের, কিন্তু এটা একটু ভিন্ন ধরনের, ডিফারেন্ট ব্ল্যাক। এটার ভিতরে ব্ল্যাক সিলভার আমাদের কাছে হবে। আবার এখানে কিন্তু ঢেউ ঢেউ একটা ব্যাপার আছে, কিন্তু হাতে লাগে না, হাতে লাগে আছে কিন্তু হাতে কিন্তু বাঁচতেছে না। আপনি ডেউডু হাতে পারেন। রাইট, আমি এটাই মনে করছি। আর এটার ভিতরে ফুল সিলভার একটা মাল আছে আমাদের কাছে। আচ্ছা, প্রতিটা ফ্রিজের ভিতরে ব্ল্যাক কালার, সিলভার, এটার ভিতরে একটা কালার হবে, এটার ভিতরে কালার হবে, এটার ভিতরে কালার হবে, প্রতিটাতে কালার হবে। যাই হোক, এটা নিয়ে একটু বলে নিই। এটা হচ্ছে 5A2 512 লিটারের ফ্রিজ, 54,990 টাকা। দামগুলো এত দ্রুত চেঞ্জ হয় আসলে আমাদের মনে থাকে না। গত মাসে একটা রেট ছিল, এই মাসে একটা রেট, তো রেট শুধু বাড়তেছে। এই জন্য আমাদের একটা বললাম, আবার এক মাস পরে আবার নতুন করে বলতে মনে থাকে না। তো যাই হোক, দাম এই জন্য দেখে বলতেছি 54,990 টাকা। আবার 20% ডিসকাউন্টে 11,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, আর 44,000 টাকা ফ্রিজটা নিতে পারবেন আর কি। আর সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। আমরা মোটামুটি এখন ঢাকার ভিতরে ডেলিভারি দিচ্ছি, যে কোনো জায়গায় ঢাকার ভিতরে আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। রায়ন ভাই কি করতেছেন? আরে ভাই বললেন না, এটা ফ্রিজটা হঠাৎ করে দেখি বড় হয়ে গেছে, একটু মোটা হয়ে গেছে, বুঝছেন? তাই নাকি? কেন ভাই? এটার ভিতরে যে কি দেখতে, আচ্ছা দেখি কি ভিতরে। আর ভিতরে এলইডি টিভি দেখছেন? হ্যাঁ এলইডি টিভি, 30 ইঞ্চি এলইডি টিভি, মানে ফ্রিজের পেটে টিভি। ফ্রিজের পেটে টিভি। দাঁড়ান টিভিটা বের করে নি। আচ্ছা আরে বাবা, এলইডি ওয়ালটন কোম্পানিরই দেখা যায়। এলইডি টিভি, হ্যাঁ, ফ্রিজের ভিতরে এলইডি টিভি পাওয়া গেছে। দ্যাট মিন্স এই ফ্রিজ নিলে এই টিভি ফ্রি। এই ফ্রিজ যদি যে নিবে সাথে টিভিটা ফ্রি পাবে, যেহেতু ফ্রিজের ভিতর থেকে বের হইছে। কিচ্ছু করার নাই। আচ্ছা, এর দাম কত দেখি তো? এটা দাম দেখেন, 20,500 টাকা দাম। ও মাই গড, মানে ফ্রিজের এমনি ফ্রিজটা তো বড়, ফ্রিজের ভিতরে কিছু না কিছু পাওয়া যাবে নিশ্চয়ই। ভাই এখন ফ্রিজটা একটু আমাদের খুলে দেখান। ঠিক আছে, টিভিটা সরায় নেই। আচ্ছা, এখন আমি আপনার ফ্রিজটা খুলে দেখি। এটা হচ্ছে ওয়ালটনের ডাবল ডোরের ডিজিটাল ডিসপ্লে সিস্টেম ফ্রিজ। এখানে ডিজিটাল কন্ট্রোল করতে পারবেন। 563 লিটার বাই 501 লিটার। এটা ম্যানুফ্যাকচার বাই জার্মান টেকনোলজি। এখন নর্মালে হচ্ছে 5টা পোর্শন, 1 2 3 4 5, 5টা পোর্শন নর্মালে। এখানে কিন্তু পানি, গ্লাস সব কিছু রাখতে পারবেন। আর ম্যানুয়ালিও এখান থেকে কন্ট্রোল করা যায়। ম্যানুয়ালি আপনি টেম্পারেচার বাড়াতে পারেন, কমাতে পারবেন। আর আমাদের ফ্রিজ কেনার পরে কোম্পানির লোককে আমরা পাঠিয়ে দিই বাসায়, কোম্পানির লোক যে আপনাদেরকে টোটাল ডিটেলসটা কীভাবে চালাতে হবে না চালাতে হবে বুঝে, মানে এটা প্রশিক্ষণ দিয়ে আসবে আর কি। প্রশিক্ষণ দিয়ে আসবে, যেহেতু এটা আপনার একটা ডিজিটাল এই ফ্রিজ। পাঁচটা হচ্ছে ডিপ। আচ্ছা, ডিপও আপনি 5টা পোর্শন পাচ্ছেন, মানে 50% একটু কম। ডিপও নর্মাল প্রায় এক পাশে ডিপ সম্পূর্ণ, এক পাশে নর্মাল সম্পূর্ণ। এখানে 5টা পার্ট, এটা তো 5টা পার্ট, মানে একটা স্মার্ট ফ্রিজ আর কি। স্মার্ট ফ্রিজ। এটাতে আপনি যদি মানে বন্ধ না করে আপনি চলে যান বাসায়, এটা ফাঁক থাকলে এখানে অ্যালার্ম বাজবে। ডোর লোক একটা অ্যালার্ম দিবে, মানে অ্যালার্ম বাজবে সোজা কথা আর কি। দরজা একটা শব্দ হবে আর কি, যে দরজাটা লাগানো নাই। আর গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডটা সেটা আমি আপনাকে দেখাই। আপনি 12 বছরের কম্প্রেসার, 4 বছর স্পেয়ার পার্ট, 5 বছর সার্ভিস। এটা কিন্তু অল বাংলাদেশে আপনার মোটামুটি ঢাকার ভিতরে সব জায়গায় আমরা ক্যাশ অন ডেলিভারি এখন করতেছি। ঢাকার ভিতর থেকে যে কেউ অর্ডার করলে বাসায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে। আচ্ছা ভাই, এই ফ্রিজটা নিলে কি টিভিও পাবে আবার ডিসকাউন্টও পাবে? দুইটাই পাবে না যে কোনো একটা? দিলে তাই মরে যাবে ভাই। আচ্ছা, একটা নিতে হবে। টিভি যেহেতু ভিতর থেকে বের হয়েছে, টিভিটা ফ্রি নেন। আচ্ছা, টিভির দাম 20,500। আচ্ছা, আপনি যদি টিভি নেন তাহলে 20,500 টাকা আপনি টিভিটা নিয়ে যেতে পারতেছেন। ওকে। আর যদি ডিসকাউন্ট নেন তাহলে আমি ডিসকাউন্ট দেব আপনাকে 16,800 টাকা। আচ্ছা, মানে 83,990, মানে 84,000 টাকা ফ্রিজটার দাম। যদি ডিসকাউন্ট ক্যাশ নেন তাহলে আপনি কম পাবেন। টিভি নিলে আপনি বেশি পাবেন। টিভির দাম 20,500, আর ক্যাশ নিলে দিব 16,500 টাকা ডিসকাউন্ট আমরা আপনাকে দেবো। এখন আপনারা দেখেন, যদি টিভি নিলে কিন্তু মানে যার যেটা ডিসিশন, এখন যার যেটা ভালো লাগে, যে টিভি ফ্রি নেবে, যে টিভি দরকার আছে, ফ্রিজ দরকার আছে, ফ্রিজ কিনে ফেলেন, টিভি পেয়ে যাবেন। ফ্রিজ কিনে টিভিটা টোটালি ফ্রি, 20,500 টাকা টিভি ফ্রি পাবেন। আচ্ছা, এটা কি ভাই মানে সবসময় থাকবে অফারটা নাকি? এটা আল্লাহর রহমতে আমি যতদিন দিতে পারি চেষ্টা করব, বাট এটা সীমিত সময়ের জন্য। টিভিটা ফ্রি, আর ডিসকাউন্টটা সবসময় থাকবে। আচ্ছা, 16,500 টাকা এখন ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছি। এটা মোটামুটি 12 মাসে আমরা দিয়ে থাকি। ডিসকাউন্ট দেওয়ার দামটা কত আসবে ভাইয়া? ডিসকাউন্ট দিয়ে এটা দাম আসবে 67,200 টাকা। আচ্ছা, যারা যদি ক্যাশ টাকা নেন, যে ফ্রিজ আমার টিভি বাসায় আছে, টিভি দরকার নাই, টিভি ফ্রি আমি নিব না, শুধু ফ্রিজটা 67,200 টাকা ফ্রিজটা ঢাকার ভিতরে যে কোনো জায়গায় আপনারা আমাদেরকে অর্ডার করলে আমাদের পিক আপ এবং ডেলিভারি ম্যান আপনার বাসার নিচতলা পর্যন্ত পৌঁছে দিবে। আচ্ছা, ঠিক আছে। আর মোটামুটি আমি তো সব ফ্রিজ দেখালাম। নন ফ্রস্টের ভিতরে এইটা একটা ডাবল ডোরের ফ্রিজ। এটার ভিতরে আমাদের কাছে আরো 2টা মডেল আছে। এটা একটা আছে ডিজিটাল ডিসপ্লে সহ, যেটা আমি দেখালাম। আর একটা সেম জিনিস আমার দোকানে একটু ছোট দেখে
সব মাল ডিসপ্লে দেওয়া যায় না, বাট আমার স্টকে মাল আছে। এই সেম প্রোডাক্টে আপনি ডিসপ্লে ছাড়া আমাদের কাছে একটা আছে, ওটা 3000 টাকা 4000 টাকার মতো দাম কম। আরেকটা আছে 99,990 টাকা 6 619 টাকা। ওটা যদি আপনারা অর্ডার করেন আমরা ছবি পাঠাবো, ওটা আপনারা নিতে পারবেন। আর নন কস্ট এটা 5A2, 5E5, 3A6 এই 4টা পপুলার মডেল, এগুলো তো আপনারা পাচ্ছেনই। এছাড়া ফ্রস্টের ভিতরে তো মোটামুটি সব মডেল, যত ধরনের মডেল চান সব মডেলই আমাদের এখান থেকে আপনারা 20% ডিসকাউন্টে সে কোনো ফ্রিজ কিনতে পারবেন। ইনভার্টার টেকনোলজি ফ্রস্টের ভিতরে দেখেন, ইনভার্টার টেকনোলজি ফ্রিজে পাচ্ছেন, নন ইনভার্টারও পাচ্ছেন, মোটামুটি সব। আবার দোকানের জন্য বেভারেজ ফ্রিজ পাচ্ছেন, অল ওভার এভরিথিং, এলইডি টিভি, এসি টিভি, ফ্রিজ, মোটামুটি সব কিছু আমাদের থেকে আপনারা 20% ডিসকাউন্টে এখান থেকে কিনতে পারবেন। তো আমি আবারও ভিডিও শেষ করে বলে দিচ্ছি আমার দোকানের লোকেশনটা। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল সবাই চেনেন, আবুল হোটেলের ঠিক বিপরীতে ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে রায়হান ইলেকট্রনিক্সে চলে আসবেন। আশা করি সবাইকে 20% ডিসকাউন্ট দেওয়া হবে। আর দেখালে আমি তো ফ্রিজ কিনলে টিভি ফ্রি পাচ্ছেন, 20,500 টাকার টিভি ফ্রিজ কিনলে আপনারা ফ্রি নিতে পারবেন এখান থেকে। সবাই ভালো থাকবেন, সবাইকে রমজান এবং সামনে ঈদ আসতেছে, ঈদের শুভেচ্ছা। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।